কৃষ্ণপুর নামের একটি গ্রামের পাশের জঙ্গলে টুনি তার শাশুড়ি আর তার বাচ্চাদের নিয়ে থাকত। টুনির দুটি সন্তান ছিল, টুনটুনি আর পিঙ্কি। টুনির স্বামী মারা যাওয়ার পরে টুনিকে একাই সংসার চালাতে হতো। জঙ্গলে টুনির একটা ছোট্ট হোটেল ছিল, সেখানে টুনি আর তার শাশুড়ি মা রান্নাবান্না করত। শোনো বৌমা, এখন তো বর্ষাকাল, এই সময়ে বেশি কাস্টমার তো হবে না। কিন্তু মা, হোটেল বন্ধ করলে আমাদের সংসার কিভাবে চলবে? ঠিক আছে বৌমা, চলো তাহলে হোটেলেই যাই। এই বলে তারা হোটেলের উদ্দেশ্যে রওনা দেয়। এরপরে খুব বৃষ্টি শুরু হয়। প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে সেদিন হোটেলে সেরকম কাস্টমার আসে না। মা, আজ তো সেরকম কাস্টমার আসেনি, অনেক খাবার বেঁচে গেছে। কি আর করবে বৌমা, যা খাবার আছে তা আমরাই খাবো, আর যা বেঁচে থাকবে তা গরিব পাখিদের মধ্যে বিলিয়ে দেব। আচ্ছা মা। এভাবে প্রতিদিন রেস্টুরেন্টের বেঁচে যাওয়া খাবার টুনি গরিব পাখিদের মধ্যে দান করে দিত। এভাবেই কিছুদিন কেটে যায়। এরপর একদিন টুনির হোটেলে অনেক কাস্টমার আসে, আর সেদিন টুনির বেশ ভালোই ইনকাম হয়। মা, আজ সব খাবার বিক্রি হয়ে গেছে আর ভালো উপার্জনও হয়েছে। আমরা এই টাকা দিয়ে একটু বেশি করে শাকসবজি আর কাঁচামাল কিনে রাখবো। হ্যাঁ বৌমা, তুমি ঠিকই বলেছ। ঠিক যখন টুনি আর তার শাশুড়িমা কথা বলছিল, তখন সেখানে ঈগল মহারাজ আসে। বলি টুনি, ভালোই তো ব্যবসা করছো দেখছি। তা জানো নিশ্চয়ই এই জঙ্গলে হোটেল চালাতে গেলে আমাকে খুশি রাখতে হয়। হ্যাঁ, মানে। আরে অত মানে কি করছো? আজকে তোমার যা কামাই হয়েছে সেটা আমায় দিয়ে দাও। কিন্তু ঈগল মহারাজ, এই টাকাটা দিয়ে দিলে আমি আমার হোটেলের জন্য কাঁচা শাকসবজি কিনতে পারবো না, আর শাকসবজি না কিনতে পারলে আমার হোটেল চলবে না। শোনো টুনি, আমি অত কথা শুনতে চাই না, আমার টাকাটা দিয়ে দাও, নয়তো আমি তোমাকে এখানে আর হোটেল চালাতে দেব না। বৌমা, ওকে টাকাটা দিয়ে দাও, না হলে এইসব তোলাবাজেরা আমাদের হোটেলটাই বন্ধ করে দেবে। তখন টুনি ঈগল মহারাজকে টাকাগুলো দিয়ে দেয়, আর ঈগল মহারাজও সব টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই কিছুদিন কেটে যায়। এরপর একদিন বিকালে হঠাৎ করে খুব বৃষ্টি শুরু হয়। মা, আজ তো মোটামুটি খাবার শেষ হয়ে গেছে, আর খুব বৃষ্টিও পড়ছে, তাই হোটেল খোলা রেখে আর লাভ নেই। ঠিক আছে বৌমা, যা খাবার আছে সেগুলো গুছিয়ে নিয়ে চলো, আমরা বাড়ি যাই। তখন টুনি দেখে বৃষ্টির জলে সব রাস্তা ভরে গেছে। তখন টুনি একটা ভেলাতে ওর শাশুড়ি আর ওর বাচ্চাদের তুলে দেয়। মা, আপনি বাচ্চাদের সামলে রাখুন। এই বলে টুনি ভেলাটা ঠেলতে ঠেলতে সামনে এগিয়ে যেতে থাকে। বৌমা, তুমিও এবার উঠে এসো, জল ক্রমশ বেড়েই চলেছে। আমরা একটা বাঁশের লাঠি খুঁজে নেব, আর সেটা দিয়েই ভেলাটা এগিয়ে নিয়ে যেতে পারবো। এদিকে জল ক্রমশ বেড়ে চলায় টুনি গতি হারিয়ে জলের স্রোতে ভেসে যায়। তখন টুনির বাচ্চারা টুনিকে দেখতে না পেয়ে খুবই কান্নাকাটি করতে থাকে। মা, মা, তুমি কোথায় চলে গেলে? ঠাম্মি, মা কোথায়? তখন টুনির শাশুড়ি বাচ্চাদের শান্ত করার জন্য বলে, বাচ্চারা, তোমরা চিন্তা করো না, তোমাদের মা তোমাদের জন্য খাবার আনতে গেছে। এরপর টুনির বাচ্চারা কাঁদতে কাঁদতেই ঘুমিয়ে পড়ে,
অনেকটা সময় কেটে যাওয়ার পরও টুনি যখন ফিরে আসে না, তখন টুনির শাশুড়ি খুবই চিন্তায় পড়ে যায়। এভাবেই সেই রাতটা কেটে যায়। এরপর তারা তিনজনে ভাসতে ভাসতে একটা জঙ্গলে এসে পৌঁছায়। সেই জঙ্গলে ঘুরতে ঘুরতে তারা একটি মন্দিরের সামনে এসে দাঁড়ায়। তখন টুনির বাচ্চারা কাঁদতে কাঁদতে টুনির শাশুড়িকে বলে, ঠাম্মি, মা কোথায় চলে গেল? তুমি যে বললে মা খাবার নিয়ে আসবে, কোথায়? মা তো আর এলো না। ঠাম্মি, ও ঠাম্মি, তুমি কিছু বলছো না কেন? বাচ্চারা, তোমরা কান্নাকাটি করো না, তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো, দেখবে ভগবান তোমাদের মাকে ফিরিয়ে দেবে। হে ভগবান, এ বাচ্চাদের কি করে সামলাবো? এরা তো ওদের মাকে দেখতে না পেলে এরপর অসুস্থ হয়ে পড়বে। ভগবান, তুমিই একটা উপায় বলে দাও। এর কিছুক্ষণ পরে টুনি সেই মন্দিরের কাছে আসে, আর টুনির শাশুড়ি টুনিকে দেখে অজ্ঞান হয়ে পড়ে যায়। মা, মা, কি হলো আপনার? মা! কিছুক্ষণ পর টুনির শাশুড়ির জ্ঞান ফিরে আসে। বৌমা, তুমি কোথায় চলে গিয়েছিলে? মা, আমি ওই স্রোতে ভেসে গিয়েছিলাম। এরপর জ্ঞান ফিরে আসতেই দেখি আমি একটা গাছের নিচে। তখন একজন আমায় জল খেতে দেয়। আমার খুব খিদে পেয়েছিল বলে উনি বললেন এই মন্দিরে আসতে। আর দেখুন, মন্দিরে আসতেই আমি আপনাদের খোঁজ পেলাম। বৌমা, তোমার ওপর দিয়ে অনেক ঝড় গেছে, চলো আমরা বাড়ি ফিরে যাই। এরপর টুনি আর তার শাশুড়ি আর বাচ্চাদের নিয়ে বাড়ি ফিরে আসে।